এতক্ষণে আপনার আলোচিত মহান মঞ্চে মঞ্চ সেক্রেটারি ওস্তাদ বিভূতি মাত্র ছোটমূলার পক্ষ থেকে সৌরিতনাথী তৃতীয় নিবেদন। এছাড়া হল এক ধর্মমূলক প্রাণীকাঠীন অবলম্বনে শুরু করতে চলেছে আপনাদের মহান মঞ্চে পালাখালি নাম হল ভালোবাসা শেষ পরিণাম। একদিন হস্তিনা রাজা দুর্যোধন তার একমাত্র কন্যা নাম তার লক্ষণা তার প্রিয় সঙ্গীদের সঙ্গে নয় নিজ পিতার ফুল বাগানে করছে ভাই মনের জ্বালা গরিব কেবল জানে মানে মানে এ ভাই মনের জ্বালা কেবল জানে মানে মানে ও তুই প্রস্তুত ছাড়ে মহাকালী ও তুই প্রস্তুত ছাড়ে তুই তো শোনা গেলি হাতে হাতে আমার সাদের ফিরি গেল ভাসে গো বাবা আমার সাদের ফিরি গেল ভাসে গো তুই তো সোনা গেলি হাতে Dharma, Dharma, Dharma,
মধুর ফুল বাগানে বাগানে বলছে আগমন তার উপরে গতিতে বাগান হইল আলোকিত মনমল হইল চঞ্চল আমি তার কাছে কাজ করে আছি এই যুবক কেন বা মধুর ফুল বাগানে বলছে আগমন তুমি তাই যাও ততক্ষণ বড় আমরা বৃক্ষ ছায়া বসে বিশ্রাম করি শুনো রাজনী তাই তুমি জিজ্ঞাসা করে আমার জীবনে এসো তোমার অপেক্ষায় আমরা ওই বৃক্ষ ছায়া বসে বিশ্রাম করলাম আর তুমি তাই যাও তোমরা ওই বৃক্ষ ছায়া বসে আমার জন্য অপেক্ষা করো আমি ওই যুবককে জিজ্ঞাসা করে এই মতো তোমার নিকট আসি যাও যাও তুমি বৃক্ষ ছায়া বসে বিশ্রাম করো আমি তোমার যুবককে জিজ্ঞাসা করার জন্য বলো বলো যুবককে তুমি বিনা অনুমতিতে কেন ইচ্ছে মদের ফুল বাগানে মালিক যদি পায় দেখিতে অস্ত্রী করে ব্যবসা খাতে পিতা তোমায় বসবে নিশ্চয় সররাজনী শ্রীকৃষ্ণ সন্তানবী সার্বভৌমা শিবপুজো লাগিয়ে আমি বাগানে ফুল তুলতে আসছিলাম অনুমতি না পাইলে আমি ফিরে চলে নিজে ভাববো না আমি ফিরে চলাম নিজে ভাব तुझे देखा तो ये जाना साना प्यार होता है दीवाना साना तेरा बाबा में मोटा अगर बंधु আমি তোমাকে প্রথমে দেখি আমি তোমার রূপে গুণে মুগ্ধ হয়েছি তাই তো আমি তোমার মনে প্রাণে ভালোবেসেছি ওগো বন্ধু তুমি আমায় কথা দাও তুমি আমায় কথা ভুলে যাবে না তুমি আমার ভালোবাসাকে ব্যর্থ করে যাবে না দাদা জন্য না তা হতে পারো কারণ তুমি হলে রাজার দুলালি আর আমি হলে আমার সামান্য গোয়ালার বংশধর এই ব্যাপারে তোমার পিতা জানতে পাই তা হলে তুমি জানো সঙ্গে সঙ্গে আমার ফিরে নারাজ করে না এই বাগান আমার ফুল কোনো প্রয়োজন নেই আজ আমি মহাদেবের পূজা হতে পৌঁছে থাকবো রাজ কন্যা আমি মহাদেবের পূজা হতে পৌঁছে থাকবো আমি তো রাজ কন্যা আমি আমাকে ছাড়ে মনে আগুন যারে রাজ কন্যা জীবনে গেলে আমাকে ছাড়ে মনে আগুন আমি যে সত্যি করে তোমাকে ভিতর দিয়ে ভালোবেসে দিব তাই তো আজ থেকে তুমি করে আমার ভিতর তুমি ভালো আমার মন তুমি আমার জৈব তুমি আমার জীবন তুমি আমার খোকা
তুমি আমার পরকাল। আমি সত্যিকারই তোমাকে ছেলের মতো বাঁচতে পারবো না। আমি তো ছেলের মতো বাঁচতে পারবো না। আমি মরে যাবো। আমি বাঁচবো না। আমি মরে যাবো না। না রাখতে পারে না, না হই না হতে পারে না। তবে আত্মহত্যা যে মহাপা, আমি তা হতে দেবো না। আমি তা হতে দেবো না। আমি পুরুষ হয়ে নারীর কাছে হার মানতে পারি না। তবে রাজকুমারী, আমি সত্যিকারের তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে আমি তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছি গো। তাই তো আজ আমি তোমার দিকে দাঁড়িয়ে বসে করছি। সাক্ষীর আকাশ চন্দ্র সূর্য গ্রহ দ্বারা নেতৃত্ব যাবো না। এতে মৃত্যু হই হাসি মুখে নিজের মৃত্যুর বরণ করবো গো। আমি যে তবু তোমার ভালোবাসায় বর্জিত হয়ে কোনোদিন তোকে থাকতে পারবো না গো। আমি কোনোদিন স্বাধীন বেঁচে থাকতে পারবো না। আর সে কেবল তুমি হলে আমার, আর আমি হলাম তোমার। আমাদের ভালোবাসি চিরত হয়ে থাকে জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে। কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না গেল, কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না তবে আমায় মনে রাখবে প্রিয়াগ, তবে কে আমায় ভালোবাসবে। বন্ধু, আমার যে পুরুষটার থেকে বড় ভয় হয়ে গো আমার সাথে ভালোবাসা করে আবার তুমি যদি আমায় করবে ভুলে যাও, তাহলে জানো আমি কি করবো? কি করবে রাজকন্যা? যদি এই ভুল বুঝে আর যতবার ব্যথা আমি বন্ধ তবু তোমার ভালোবাসব প্রিয়াগ, তবু তোমায় মনে রাখবো। আমি দাস নয় শিকারী মুক্তি দাস কিনা, তুমি কিনা একাকি অসময়ে ফুলের বাগানে দেখে দেখছি একে দেখতে আমি কে যেন আলো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাকে যেন আলো লুকিয়ে রেখেছে। রাজকুমারী, তুমি সত্য বলছি দাও তোমার আলো কে লুকিয়েছে, তাও কি তুমি লুকিয়ে রেখেছ? ওরে মালিক, ওরে শিকারী, এ যে হল আমার প্রাণের প্রিয়, এ হল আমার বন্ধু। এই ব্যাপার যদি আজ জানতে পাই তাহলে কোন ক্ষেত্রে আমার শেষ হবে। তারপর না এই যে দুষ্ট বসবাস নয়, রাজা দুইটা ধরে ধরে ফুল বাগানে ঘরে শুনতে পেয়ে প্রথিত হয়ে রাজা দুর্যোধন তার নিজের ফুল বাগানি করছে না গোমা।
কি দেখছি আমি দেখছি দেখছি কে জানলো লুকিয়ে থেকে তুমি রাত তুলতে ধরে কাছ থেকে ভাবতে পারবে না। বলে দেবো তোমার সত্যি পরিচয় কিবা নাম কোথায় থাম কিবা হেতুময় ফুল বাগানে করিস আগমন। আমি আমি নন্দগড় নাতি শ্রীকৃষ্ণের সন্তান সন্ত আমার নাম শিব পুজো লাগিয়ে আমি বাগানে ফুল তুলতাছিলাম। মিথ্যা বলি তোর বসে তোর ওই তুমি তোমার ফুল বাগানে প্রবেশ করে আমার মেয়েদের তুমি অবস্থা পেশা করছো অনেক করে খাওয়ার মুখে থেকে বাড়ি কমেছে তোর কালে দোকাই বাবা দোকাই তুমি করে একে মেরো না বাবা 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 গো তো কোনো অপরাধ নেই বাবা একে তুমি ছেড়ে দে বাবা একে মেরে দে বাবা একে তোকে দেখা আমার ইচ্ছে করছে তোর বুকে রাখতে তোর বুক তুমি আমার বাবা আমার একটা কোনো অপরাধ নেই বাবা আমি দেখে ভীষণ ভালোবাসি বাবা তুমি একে মেরে না বাবা আমি এখানে বাঁচবো না বাবা আমি সত্যি এখানে বাঁচবো না আমি মরে যাবো বাবা তুমি একে মেরে না বাবা তুমি একে মেরে না বাবা তুমি যত পারো আমার উপর প্রতিশোধ দাও বাবা তবু দয়া করে এর বিনিময়ে তুমি একে ছেড়ে দাও বাবা আমি সত্যি বাবা এর প্রকার সহ্য করতে পারবো না তুমি একে বেরো না বাবা তুমি একে বেরো না তুমি একে ছেড়ে তুমি ধরো আর আমার সত্য হয়ে যাও যাও আমার এই কুলঙ্গারি মেঘে এখান থেকে মেঘে একে রাজ প্রাসাদে বলবে না তুমি আমার গুলিকে ওটা লাগছে না বন্ধুরা আমি তোমাকে কোথায় যাবো না রাখবে না বুঝি ভালোবাসার শেষ পরিণাম রাখবে না আমি তোমাকে এই মুহূর্ত ভাবতে পারবো না বন্ধু আমি যে তোমাকে দুষ্ট দানবদের হাত থেকে রক্ষা করতে পারলাম না গো আর বুঝি তোমার সাথে আমার কোনোদিন দেখা হবে না কথা বলো না এই দেখাই বুঝি তোমার সাথে আমার শেষ দেখা বন্ধু আমি সত্যি করে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকি তাহলে আজ আমি তোমার নিকটে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি আমি এ জন্মে না হই আমি তোমার সাথে জন্ম জন্মান্তর অপেক্ষা করবো আমি যুগ যুগ ধরে অপেক্ষা করবো তুমি শুধু আমার তুমি আমি
বললি আমাকে ছেড়ে দে। কোথায় যাবে? আমি কারো বাড়ি যাবো। কারো কাছে যাবি না? আমি কারো বাড়ি যাবো। আর করলে আসবি না? তাদের মধ্যে ভুল করে আসবি না। যা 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 করেছে যা। যা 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 বলতে পার যা। আমার কি হবে? যা যা তুই মনে করছে আমায় আদর করবি না দিতে তাই না, কিন্তু অনেক গুণাগার তো জানি শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু, আমার বিপক্ষ পাণ্ডবের সারথী। অনেক গুণাগার আমি তোকে সরিয়ে দেবো সোধান, আমি তোকে আমাকে পারবি না মহারাজ, আমি মরি দেবো মহারাজ, আমি আর পারবো না মরি। আমি হস্তিনা রাজা দুর্যোধন, আমার নামে কামে ত্রিভুবন। অনেকগুলো গাছ আমি তোকে এমন শাস্তি দেবো, এই কৃষ্ণ শ্রীকৃষ্ণ দ্বারা পৃথিবীর সমস্ত জীব তোকে মনে ভয় থর করতে পারবে। সকল জানে রাজা দুর্যোধন বিশ্বরে ভয়ঙ্কর। আমি তোর আদেশ দাও দাও এই গুলোর কথা ঘাট মারতে মারতে মিনিট আমরা ধরে একে তিন তিন করে শেষ করলাম। আমি যে ঘর সহ্য করতে পারছি না মহারাজ। এখনো পর্যন্ত তোর মৃত্যু হলো না বাবা, কিন্তু আমি তোকে তো বাঁচতে দেবো না রে বাবা। আমি তোকে বাঁচতে দেবো, কারণ আমি হস্তিনার চতুর্থ। আমি প্রথমে প্রতিজ্ঞা করেছি আমার পরম শত্রু শ্রীকৃষ্ণ বংশকে আমি বাঁচতে দেবো না, আমি তোকে বাঁচতে দেবো না। মহারাজ এই তো নিশ্চিত কবে নেই মহারাজ, আমি আপনার দুটি পায়ে খরচ করছি মহারাজ, আমি তোকে কেটে মহারাজ। আমি হস্তিনা রাধা দুর্যোধন, আমার কোনো দয়া নেই, কোনো মায়া নেই, কোনো হয়ে আমি তোকে সহজে ছেড়ে দেবো না। রাজকন্যা আমাকে কেউ বাঁচতে দেবেনি, আমাকে সবাই মেরে ফেলবে। রাজকন্যা তুমি কোথায় আছো, কেমন আছো? একবার এসে দেখে যা রাজকুমারী, তোমার এই ভালোবাসা কত সুখে আছে, কত সাথে একবার এসে দেখে যাও আমায় তুমি, আমি কত সুখে দেখে যাও আমায় তুমি, আমি কত
আমি তোকে খুব সুখ দান করে বাবা, আমি তোকে খুব শান্তি দান করব, কারণ আমি হস্তিনারা চতুর্থ আমি তোকে চিরজীবনের মতো ঘুম পাড়ি দেব বাবা। ওরে বাবা তুই জানিস তোর জন্য যে স্বর্গের উপরে বিছানা করে আছে বাবা, সেই বিছানায় তুই চিরজীবনের মতো ঘুমিয়ে যাবি বাবা। আমি না, আমি তোকে আদর করে ঘুম পাড়িয়ে দেবো বাবা। আমি আমি তোকে আদর করে ঘুম পাড়িয়ে দেব। এই তার তোমার হলো আমি তোমার আমি যাও এই মতো জল হাতে যাও এই কাজ আমার পাখি না
এই জল্লাদ দয়া করে আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও জল্লাদ। তুই আমার শুভ কাছে বাধা দিও না। তোমার পিতার আদেশ এই পুরানো হত্যা করে খাওয়া মনুষ্যের কিছু করে পাঠিয়ে দিলে মহানগরের মহত্ব থাকবে, মহত্ব থাকবে। আমি কথা বলবো কোনো অপরাধ নেই চললাম। আমি ভীষণ ভালোবাসি চললাম। আমি সত্যি চললাম কিছু বাঁচবো না চললাম। আমি কিছু বাঁচবো না। আমি মরে যাবো না। তুমি আমার শুভ কাজে বাধা দিও না, কারণ আমি হলাম নরঘাতি জল্লাদ। বড় গুলি করে আমার কাজ সঙ্গে তুমি যুবক আমি হাতিকে রাখা
আমার সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ। ওগো ভগবান, আমি করেছি অন্যায়, করেছি বিপদে, আমায় দয়া করে ক্ষমা করুন ভগবান, আমায় দয়া করে ক্ষমা করুন। ওঠো জয়ধর, ওঠো, তোমার কোন অপরাধ নেই। আজ আমি তোমাকে পূর্বের অভিসম্পাদ থেকে মুক্তি করলাম, তাই করলাম তুমি সহসরে আমার করে আশ্রয় নাও, তুমি সহসরে আমার বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও। তাই করলাম ভগবান, আমি আপনার অনুমতিতে আমি আপনার এই গরুক আশ্রয় না ভগবান, আমি আপনার ওই বৈকুণ্ঠ ধামে বাবা, ওঠো, তোমার কোনো ভয় নেই, আমি তোকে মুক্তি কাজে রেখেছি। ওঠো বাবা, ওঠো। এ তো আপনার গর্ব, এ তো আপনার অহংকার, আপনি আমার সন্তানকে হত্যা করতেন। আচ্ছা বলবে কি রাজা দুর্যোধন, আমার সন্তান অপরাধকে তোমার এই গুণাকার সন্তান তুমি তোমার ভুল বাজার বলে করে আমার মেয়ের সাথে বর্তমান মেলামেশা করছি, আমার কাছে অপমানিত, আমার কাছে লজ্জিত, আমি কি ছাড়বো না। এ তো দর্প কিন্তু ভালো নয়। আচ্ছা বলুন দেখি রাজা দুর্যোধন, আপনার মেয়েকে ভালোবাসার অপরাধের জন্য যদি আমার সন্তান বলি হয়, তাহলে ভালোবাসা তো আপনার মেয়ে বলছিল, তাহলে আপনার মেয়ের কেন বলি হল নি? তাকে কেন রেখে রাজ সাহার সাথে বন্দি করে? রাজা দুর্যোধন, আপনি হলে কেবল হস্তিনার রাজা, হস্তিনার বিচারক, আর আমি হলাম শ্রী জগতের বিচারক। রাজা দুর্যোধন, আপনার সাথে কেবল আমার শত্রুতা, আমাদের সন্তান, আমাদের মেয়েদের উপর নয়। এতই যদি শত্রুতা আমার উপর না হলে তো আজ রণক্ষেত্র শত্রুতা মেটে দেব। আমি আপনাকে বহু পূর্বে ক্ষমা করেছি, আপনার সাথে কেবল আমি উপলক্ষ যুদ্ধ করছিলাম। শোনো রাজা দুর্যোধন, আমার কথা শোনো, আপনার একমাত্র কন্যা লক্ষ্মণাকে আমাদের সম্পর হাতে সম্প্রদান করুন, আমাদের সম্পর হাতে সাথে বিবাহ দাও। শেষে আমি তাই করবো। আমার একমাত্র কন্যা মা লক্ষ্মণাকে আমি সম্পর হাতে সম্প্রদান করবো, আমি সম্পর সাথে বিবাহ দেব। অনেক আছি আমার একমাত্র কন্যা লক্ষ্মণাকে মধুর বেশ সুসজ্জিত করে দাও। লক্ষ্মণা শুধু সম্পর হবে আজ শুভ বিবাহ অনুষ্ঠান। আমি তোকে ছাড়া কাউকে বিবাহ করবো না বাবা, আমি হাসতে হাসতে নিজের প্রাণের সঙ্গে যাবো, তবু আমি ওকে ছাড়া কাউকে বিবাহ করবো না। আমি তোকে সামনে হাতে সম্পর্ক করবো, আমি তোকে সামনে হাতে বিবাহ দেবো। বাবা থাকবো, আমার অপরাধের জন্য তুমি আমার